এখন আমরা কিছু ঢেঁড়স আছে, বেশি একটা নাই, পেরে নিচ্ছি ঢেঁড়স। নাই তেমন একটা, তবে ওই দেখা যাবে মাছ টাছ কিছু পাশে দিয়ে দেওয়া যাবে। এই যে এইখানেও পুঁই শাক গাছ আছে, দেখছেন। এখন হয়েছে কি, এখন ওই যে শীতকালের সবজি চাষ করা হবে, তো এই জন্য মোটামুটি এই জায়গা ফাঁকা করা হয়েছে। আর এই বেড তৈরি করা হইতেছে, মাটি টাটি সব ঠিক করা হইতেছে। এরপরে আসবে হচ্ছে শীতের সবজি, তখন আমি আপনাদের ইনশাল্লাহ আবার দেখাবো। আমরা ছুটিতে আসব, তখন এই শীতের যে শাক বা সবজি রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আরও কিছু মানে হারভেস্ট করা হয়েছে, সেটা বাসায় নিয়ে যাওয়া হয়েছে। এই ছাদ থেকে, এইগুলাই নিচ থেকে অনেক কিছু নেওয়া হয়েছে, কিন্তু আপাতত ছাদে কিছু নাই, কারণ ওই যে বললাম না, শীতের জন্য বেড